তোমাদের ফেস নিব, তোমাদের ফেস নিব। কত দিবেন না, কাম না করে ওটা দিবেন না। ছবিটা কি নেটে ছাড় দিবেন নাকি? না, এটা আমি দিব না, আমি একজনের দিব, তাদের যদি ভালো লাগে তাহলে দেবে। আপনাকে সারাদিনে এই কাজ করবেন, ছবি তোলাতে যেটা ভালো লাগে ওটা তোলা।
No, una तुम्हारा है बात
বিশাল ফ্যাক্টরি এটা মেকানিক্যাল ইনচার্জ বসুন্ধরা গ্রুপটা সারা বাংলাদেশ
আরে ওইটা আমার দাদা আমি গাছ দিয়ে দিব সময় লাগবে এটা বাবু আরে বডি আমার মানে বডিটা বানাইতেছে বডি আগে বানাইতে ডিজাইন দিতে দিয়া তোর সময় দিয়ে আবার সাকলাস করে আগে কেন হ্যাঁ এটা টাকা না হবে না টাকা নিয়ে আমার বডি একই গেল তোমার এর ভিতর গোবর নাই আছে গোবর
যেমন কইছে যে আমি যদি রেল লাইন দিয়ে বানাই তাহলে পাবলিকই বিশ্বাস করবে, কিন্তু যারা চিনে হ্যাঁ তো কইব না এটা ঠিক আছে। এই যে রেল লাইন এই ব্যাপারে কইলে এগুলো বিশ্বাস হইবে? বাবা এটা কি রেল লাইন? এটা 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 কি এটা এটা একটা ফেলার বা একটা রেল লাইন কইব না ওইটা। না উনি ওনার মতো করুন। আমার ছেলে কি করে তোমার ছেলে কেমন? ছবি সহ তোলেন। এবার কি ওই পাত দিবেন, ওটা দিবেন? হ্যাঁ ওইটা দিব, ওইটা ওইটা হ্যাঁ তো এটা ধার দিবার, এটা গরম দিব। বাপরে বই না না বাপরে বইও আমার তো খুব পছন্দ হচ্ছে। আপনি এভাবে ধরেন তো আপনার কাছে। হ্যাঁ এবার হাতের কাছে নেন। না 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 এরকম না, এরকম না, এরকম না, এরকম হাতের উপর ধরে। হ্যাঁ এবার উল্টান। ওকে